সিরাজগঞ্জে যমুনার পানি কমতে শুরু করেছে, তবে পানিতে তলিয়ে গেছে ৯৫২ হেক্টর ফসলি জমি। বিস্তারিত জানাতে এবার সিরাজগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী দিলীপ কুমার গৌর। দিলীপ, পানি তো কমেছে, ফসলি জমি থেকে পানি নামছে না কেন? পানি উন্নয়ন বোর্ড এ বিষয়ে কি বলছে? যমুনা নদীর পানি কিন্তু সিরাজগঞ্জ পয়েন্টে কমতে শুরু করেছে এবং গত ২৪ ঘন্টায় যমুনা নদীর পানি ২০ সেন্টিমিটার কমে এখন বিপদসীমার ৩৭ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং কাজীপুর পয়েন্টে যমুনা নদীর পানি বিপদসীমার ৫৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি কমলেও কিন্তু মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কমেনি। বিশেষ করে এখন চরাঞ্চল এবং নিম্ন অঞ্চল থেকে পানি নেমে গেলেও এখানকার রাস্তাঘাট সবকিছু কিন্তু তলিয়ে আছে। অনেক জায়গায় পানি কমে গেছে, ফলে আসলে এখানকার মানুষের চলাফেরা, একসময় তারা এই অঞ্চলে নৌকা নিয়ে চলাফেরা করতে, এখন পানি কমে যায় কিন্তু নৌকা নিয়ে তারা চলাফেরা করতে পারছে না। ফলে তাদেরকে কিন্তু পায়ে হেঁটে এই পানির মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কাদার সৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানকার মানুষের পায়ে যে এবং হাতে ঘাও দেখা দিচ্ছে এবং অনেকেরই আসলে কৃষি পণ্য নিয়ে এবং বাজার ঘাটে যেতে, বিভিন্ন কাজে যেতে কিন্তু তাদেরকে সমস্যা পড়তে হচ্ছে। এবং এখানে যে চরাঞ্চল আছে, সেই চরাঞ্চল এবং নিম্ন অঞ্চলে এখনও কিন্তু অনেক আবাদি ফসল পানিতে তলিয়ে আছে। রোপা, আমন, আখ, বীজতলা এইগুলো এবং সবজি তলিয়ে আছে এবং আসলে পানি কমলেই কিন্তু এইগুলো যে নিমজ্জিত ছিল সেগুলো উঠে যাবে। পানি উন্নয়ন বোর্ড বলছে যে পানি এখন কমতে শুরু করবে এবং পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতো যে এই স্বল্পকালীন বন্যায় বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন জায়গায় ভাঙন রোধে কাজ করছে এবং কিছু কিছু অঞ্চল আছে যেগুলো নিম্ন অঞ্চল, সেগুলো আসলে মূলত বাঁধের অভ্যন্তর থাকার কারণে বাঁধের খোলা অংশ দিয়ে পানি প্রবেশ করে, যে কারণে যমুনা নদীতে পানি বৃদ্ধি পেলে কিন্তু এই অঞ্চলে পানিগুলো বেশি বৃদ্ধি পেয়ে যায় এবং তখন কিন্তু আসলে এখানে বন্যা দেখা দেয়। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে যে বিভিন্ন অঞ্চলে যখন বাঁধ মেরামত করা হবে এবং বাঁধের খোলা অংশগুলো বন্ধ করে দেবে, তখন কিন্তু এই যে জলাবদ্ধতা সেগুলো কমে যাবে। সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী দিলীপ কুমার গৌর। বিকাশ করলেই বিশ্বকাপের টিকিট হবে। বেশিবার রিচার্জ বিকাশ করো, বিশ্বকাপ টিকিট জিতো।